হ্যালো সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আবার একটি নতুন ব্লগ নিয়ে আসছি, কালাপানিয়া পার্ক, ন্যাচারাল পার্ক। তো এই পার্কে আমি এখন যাব, আপনারা আমার সঙ্গে থাকবেন। থ্যাংক ইউ। Audio Jungle. ফাইনালি আমরা কালাপানিয়া পার্কে এসে পৌঁছলাম। শুরুতে বলে রাখি, এই পার্কটি সপ্তাহের প্রতি শুক্রবার বন্ধ থাকে, আর বাকি দিনগুলি সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। এখানে আসার পর আমরা গেটের ভিতর দিয়ে গিয়ে পার্কের মধ্যে অবস্থিত টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করলাম। তারপর পার্কটি পরিদর্শন করলাম। কালাপানিয়া পার্কটি সৌন্দর্য যে কোনো পর্যটকদের মুগ্ধ করবে এটি বলা বাহুল্য। পার্কটি দুধারে ফুলের বাগান পার্কটির সৌন্দর্য আরও বেশি বৃদ্ধি করেছে। পার্কের মধ্যে জলাশয় যেমন আছে, তেমনি আছে একটি ঝুলন্ত ব্রিজ।
Jungle.